আজ একটা কুকুরকে দেখতে পেলাম যা সারাদিন ধরে আমার পেছন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু দোকানে কাস্টমার আসার জন্য তাই ওকে আমি খাবার দিতে পারছিলাম না। এরপর ফ্রি হলাম, সামনে দোকান থেকে মুড়ি এনে কুকুরটিকে দিলাম, সেও খাচ্ছে। তাই আমি সবাইকে কমেন্ট করব, এরকম অবলা জন্তুদের কেউ মারবে না, ঠিক আছে? সবাই কিছু না কিছু হলেও খাওয়াবে, কারণ সারাদিন তো এরা ক্ষুধার্ত থাকে। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিও। আর এত ঠান্ডার মধ্যে দেখো, যে যতটুকু সম্ভব প্রাণীদের সাহায্য করবে। অনেক মানুষ আছে যারা বোম ফাটায় প্রাণীদের গায়ে, এরকম করবে না, ঠিক আছে?